তো এটা হলো Portronics Pixel 2 পোর্টেবল ব্লুটুথ স্পিকার। আর এই ভিডিওটিতে থাকছে এই স্পিকারটির আনবক্সিং, রিভিউ এবং সাউন্ড টেস্ট। তো এই স্পিকারটির কোম্পানি নেম আপনারা পাচ্ছেন Portronics এবং মডেল নাম্বার পাচ্ছেন Pixel 2 3 ওয়াট পোর্টেবল ব্লুটুথ স্পিকার। এছাড়া বক্সের একদম লেফট সাইডে আপনারা পেয়ে যাবেন বেশ কিছু হাইলাইটেড স্পেসিফিকেশন। এছাড়া বক্সের একদম রাইট সাইডে আপনারা পাচ্ছেন এমআরপি। তো বক্সে আপনারা এমআরপি পাবেন 1499 রুপিস, অর্থাৎ 1499 টাকা মতো। বাট এই স্পিকারটি আপনারা অ্যামাজন থেকে পারচেজ করতে পারবেন মাত্র 749 টাকায়। তো এই স্পিকারটির বক্সটা দেখে আপনারা অলরেডি বুঝতেই পেরে গেছেন স্পিকারটি একদমই একটা পোর্টেবল স্পিকার হতে চলেছে। তো যাই হোক, এরপর আমি স্পিকারটি আনবক্স করছি। তো এরকম একটা বক্স প্যাকেটিং এর সময় কিন্তু আপনারা Portronics Pixel 2 এই স্পিকারটিকে দেখতে পাবেন। তো একদম ফার্স্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি চার্জিং কেবিল। তো এটা আপনারা পাচ্ছেন নর্মাল 5 ভোল্টের চার্জিং কেবিল। তো এরপর আমি আসছি একদম স্পিকারটিতে। তো ওয়াও, দিস ইজ রেড কালার অপশনের সঙ্গে কিন্তু আপনারা পাচ্ছেন। সো হিয়ার ইজ দ্য ব্র্যান্ড নিউ Portronics Pixel 2 সম্পূর্ণ শাইনিং রেড কালারের সঙ্গে। তো শাইনিং বলবো না আমি, তো আপনারা পাচ্ছেন এটা সম্পূর্ণ ম্যাট ফিনিশের সঙ্গে। তো যাই হোক, স্পিকারটার লুকসটা কিন্তু জাস্ট অসম। তো অনেকটা ক্যামেরা বলুন বা রেডিও বলুন, এই টাইপের কিন্তু লুকস কিন্তু আপনারা পাচ্ছেন Portronics Pixel 2 এই স্পিকারটিতে। এছাড়া বক্সের মধ্যে আপনারা পাচ্ছেন Portronics Pixel 2 ইউজার ম্যানুয়াল। তো আপনারা একবার চেক করে নিতে পারেন, এখানে আপনারা পেয়ে যাবেন সমস্ত ডিটেলস অ্যান্ড ইনফরমেশন। তো স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায়, তো স্পিকারটির একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন Portronics-এর লোগো। এছাড়া স্পিকারটির একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন একটি সিঙ্গেল 3 ওয়াটের স্পিকার, এবং স্পিকার প্রোটেকশন হিসেবে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ ব্ল্যাক কালারের মেটালিক গ্রিল প্রোটেকশন। স্পিকারটির ফ্রন্টে মেটালিক গ্রিল প্রোটেকশনটা ব্ল্যাক কালারের হওয়ার জন্য স্পিকারটি কিন্তু অনেকটাই অ্যাট্রাকটিভ হয়ে উঠেছে। এছাড়া স্পিকারটির একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন একটি ভলিউম কন্ট্রোল নব। তো এই বাটনটির মাধ্যমে আপনারা স্পিকারটির ভলিউমকে ইনক্রিজ বা ডিক্রিজ করতে পারবেন। এছাড়া স্পিকারটির একদম টপে কিন্তু আপনারা কোনো বাটন বা পোর্টস পাচ্ছেন না। তো টপ এবং স্পিকারটির লেফট সাইডেও কিন্তু আপনারা কোনো পোর্টস বা বাটন পাচ্ছেন না। তো স্পিকারটির একদম রাইট সাইডে আপনারা পাচ্ছেন সমস্ত বাটনগুলি। তো এখানে টোটাল 4টি বাটন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো একদম ফার্স্টে আপনারা পাচ্ছেন পাওয়ার অন অফ বাটন, এরপর আপনারা পাচ্ছেন প্রিভিয়াস ট্র্যাক বাটন, এরপর আপনারা পাচ্ছেন প্লে এবং পজ বাটন, এবং পাচ্ছেন একটি নেক্সট ট্র্যাক বাটন। এছাড়া স্পিকারটির একদম ব্যাক সাইডে আপনারা পাচ্ছেন সমস্ত পোর্টসগুলি। তো এখানে আপনারা একদম ফার্স্টে আপনারা পাচ্ছেন ডিসি 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট, এরপর আপনারা পাচ্ছেন একটি পাওয়ার এলইডি, এরপর আপনারা পাচ্ছেন টিএফ কার্ড স্লট বা মাইক্রোএসডি কার্ড স্লট, যেখানে আপনারা 32 জিবি পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এছাড়া আপনারা পাচ্ছেন একটি অক্স পোর্ট। এছাড়া স্পিকারটির একদম ব্যাক সাইডে পাচ্ছেন আপনারা একটি সাব উফার। এছাড়া ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু আপনারা অনেকটা এইরকম পাচ্ছেন। তো এই স্পিকারটির বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো স্পিকারটি আপনারা পাবেন সম্পূর্ণ হার্ড প্লাস্টিকের সঙ্গে। তো হার্ড প্লাস্টিক এবং পাবেন ম্যাট ফিনিশ ডিজাইনের সঙ্গে। তো ম্যাট ফিনিশ হওয়ার জন্য কিন্তু স্পিকারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাশ আসবে না বললেই চলে। তো এছাড়া স্পিকারটি পাচ্ছেন আপনারা একদমই পোর্টেবল একটা ডিজাইনের সঙ্গে। তো আপনারা দেখছেন স্পিকারটি কিন্তু আমার হাতের মধ্যে একদম সেট করে যাচ্ছে। তো এরকম একটা পোর্টেবল একটা ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা Portronics Pixel 2 এই স্পিকারটিকে দেখতে পাবেন। তো স্পিকারটি কিন্তু একদম পোর্টেবল হওয়ার জন্য আপনারা খুব সহজে স্পিকারটি এক জায়গা থেকে অন্য জায়গায় ক্যারি করতে পারেন। এছাড়া স্পিকারটিকে পকেট স্পিকার বললেও কিন্তু ভুল কিছু বলা হবে না। তো আমার কাছে কিন্তু স্পিকারটির স্পেশালি ডিজাইনটা একদমই ইউনিক এবং মাস্ট বলে মনে হয়েছে। তো এবারে দেখে নেওয়া যাক এই স্পিকারটিতে আপনারা কি কি স্পেসিফিকেশনস পাচ্ছেন। তো এই স্পিকারটিতে আপনারা আউটপুট পাওয়ার পাচ্ছেন 3 ওয়াটের সঙ্গে, অর্থাৎ এটি একটি 3 ওয়াটের পোর্টেবল ব্লুটুথ স্পিকার। স্পিকারটিতে আপনারা ব্লুটুথ ভার্সন পাচ্ছেন 5.0 সঙ্গে। স্পিকারটিতে ওয়্যারলেস রেঞ্জ আপনারা পেয়ে যাবেন 10 মিটারের সঙ্গে। স্পিকারটির একদম ফ্রন্টে যে আপনারা স্পিকারটা পাচ্ছেন, তো এই স্পিকারটির ডাইভার্স সাইজ আপনারা পাচ্ছেন 45 mm এর সঙ্গে। স্পিকারটিতে আপনারা ইনবিল্ট ব্যাটারি পাচ্ছেন 800 mAh এর সঙ্গে, অর্থাৎ 800 mAh ইনবিল্ট ব্যাটারি কিন্তু আপনারা এই স্পিকারটিতে পেয়ে যাচ্ছেন। স্পিকারটির চার্জিং টাইমের কথা যদি বলা যায়, তো 1.5 থেকে 2 ঘন্টা অর্থাৎ 1.5 to 2 আওয়ার্স চার্জিং টাইম কিন্তু আপনারা পাচ্ছেন Portronics Pixel 2 তে, এবং স্পিকারটিতে আপনারা প্লেব্যাক টাইম পাচ্ছেন আপ টু 4 to 5 আওয়ার্স, অর্থাৎ 4 থেকে 5 ঘন্টা মতো স্পিকারটিতে কিন্তু আপনারা প্লেব্যাক টাইম পাচ্ছেন। তো এরপর আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করব। আর আপনারা ততক্ষণে ভিডিওটিতে একটি লাইক, এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চটজলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটিকে প্রেস করুন এই ধরনের নতুন নতুন গ্যাজেটস আনবক্সিং এবং রিভিউ ভিডিও দেখবার জন্য।
তো আমি অলরেডি স্পিকারটিকে ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করার জন্য। আর আপনারা এখন স্পিকারটির যে সাউন্ডটা শুনবেন সেটা কিন্তু সম্পূর্ণ ফুল ভলিউমে। এছাড়া স্পিকারটির পেয়ারিং স্পিডের কথা যদি বলা যায় তো যথেষ্ট ফাস্ট পেয়ারিং স্পিডের সঙ্গে কিন্তু আমরা প্রোট্রনিক্স পিক্সেল 2 এই স্পিকারটিকে দেখতে পাবেন। তো এরপর আমি সং প্লে করছি, সো লেটস প্লে। Show up. I don't ever slow up, no I don't take sh- I got no love with the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take sh- I got no love with the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do is so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who come and wanna hate this. I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. তো এটা হলো প্রোট্রনিক্স পিক্সেল 2 আর 3 ওয়াট পোর্টেবল ব্লুটুথ স্পিকার। তো আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করলাম, আমি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করেছি। তো আপনারা যদি স্পিকারটি ইনরুমে ইউজ করার জন্য কেনেন তো সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট বেটার সাউন্ড এক্সপিরিয়েন্স পাবেন আপনারা প্রোট্রনিক্স পিক্সেল 2 থেকে। তো খুব একটা লাউড সাউন্ড কোয়ালিটির সঙ্গে না পেলেও তো যেটুকু সাউন্ড আপনারা স্পিকারটি থেকে পাবেন সেটা কিন্তু একদম সলিড আপনারা পাবেন। এছাড়া স্পিকারটি থেকে আপনারা যে ব্যাসটা পাবেন সেটাও কিন্তু যথেষ্টই বেটার আপনারা পাবেন। এছাড়া স্পিকারটি যদি আপনারা আউটডোরে ইউজ করেন তো সেক্ষেত্রে কিন্তু খুব একটা বেটার সাউন্ড কোয়ালিটি আপনারা পাবেন না। তো এই স্পিকারটি মাত্র 3 ওয়াটের একটি স্পিকার, তো মাত্র 3 ওয়াটের একটি স্পিকার থেকে কতটাই বা জোরালো সাউন্ড কোয়ালিটি আশা করা যায়। তো আমি আপনাদেরকে বলবো আপনারা যদি স্পিকারটি ইনরুমে ইউজ করার জন্য পারচেস করেন তো সেক্ষেত্রে কিন্তু যথেষ্টই বেটার সাউন্ড এক্সপিরিয়েন্সের সঙ্গে আপনারা পাবেন প্রোট্রনিক্স পিক্সেল 2 কে। তো স্পিকারটির সাউন্ড কোয়ালিটি আমার নো ডাউট ভালো বলেই মনে হয়েছে, কারণ স্পিকারটি কিন্তু যথেষ্ট ক্লিয়ার সাউন্ড আপনারা পাবেন। এছাড়া স্পিকারটির ডিজাইনের কথা যদি বলা যায় তো এরকম একটা ইউনিক ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা পাবেন প্রোট্রনিক্স পিক্সেল 2 কে। তো অনেকটা ক্যামেরা বা রেডিও ডিজাইনের মতো লাগছে স্পিকারটি। তো যাই হোক আমার কাছে কিন্তু স্পিকারটির স্পেশালি ডিজাইনটা খুবই ভালো লেগেছে। তো আর একদমই পোর্টেবল একটা ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা প্রোট্রনিক্স পিক্সেল 2 কে পাচ্ছেন। তো 750 টাকার মধ্যে কিন্তু প্রোট্রনিক্স পিক্সেল 2 আমার কাছে যথেষ্ট ভ্যালু ফর মানি একটি স্পিকার বলে মনে হয়েছে। আপনাদের যদি স্পিকারটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি ভালো লেগে থাকে বা আপনারা যদি শুধুমাত্র ইনরুমে স্পিকারটি ইউজ করার জন্য পারচেস করতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনারা স্পিকারটি পারচেস করতে পারেন, যথেষ্ট ভ্যালু ফর মানি একটি স্পিকার। সো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো প্রোডাক্ট আনবক্সিং ভিডিওর সঙ্গে।